অনেক তো খেলাম রেগুলার আইসক্রিমস। আজকের ভিডিওতে দেখাবো মজাদার ইউনিক ফ্লেভারের কিছু হোমমেড আইসক্রিমস। স্টার্টিং উইথ আ তিরামিসু। তিরামিসুটা খুলতে আমার একটু সমস্যা হয়ে গিয়েছিল, বাট ইট ওয়াজ অ্যাকচুয়ালি গুড। বাট আমার মেন ফোকাস হচ্ছে ওদের আইসক্রিমসে। যেমন এই ব্লুবেরি আইসক্রিমটা ভিতরেও কম্পোট থাকার কারণে আরও বেশি মজা লাগছিল। সেম গোজ ফর দ্য স্ট্রবেরি আইসক্রিম। কম্পোট ওরা একদম ভিতর পর্যন্ত দেয়, সেই কারণে পুরো আইসক্রিম জুড়েই ফ্লেভারটা থাকে। চকলেট ফাজ আইসক্রিমটা আমার মোস্ট ফেভারিট ছিল। আপনারা যদি একটু ইউনিক ফ্লেভার চান, এই পিস্তাশিও আইসক্রিমটা দেখতে পারেন। জাস্ট লুক এট দ্য ডেকোরেশন, এতটা সুন্দর লাগছিল, এটা দেখেই মন ভরে যাচ্ছিল অনেস্টলি। আর যারা কুকিজ অ্যান্ড ক্রিম ফ্লেভার পছন্দ করেন, চোখ বন্ধ করে এটার জন্য যাবেন, কারণ দিস ইজ দ্য বেস্ট কুকিজ অ্যান্ড ক্রিম ফ্লেভার আইসক্রিম আই হ্যাভ এভার ট্রাইড। অ্যান্ড বারবার যেটা বলবো, পুরো আইসক্রিম জুড়েই আপনারা কুকিজের বা যে কম্পোটি ইউজ করা হয় না কেন, ওইটার গুলো পুরো আইসক্রিম বাইট জুড়েই পাবেন। জেস্টি ইয়োগার্ট, এটা না খুবই ডিফারেন্ট একটা ফ্লেভার ছিল। আমার কাছে মনে হচ্ছিল আমরা সিবিট খাই না, কিছুটা সিবিট টাইপের। লাস্টলি আমি এন্ড করছি আমার ফেভারিট ফ্লেভার দিয়ে। এটা সেশনটা আমার মুখে আসতেছে না, তাই আমি টাইপ করে দিব। এটা কিছুটা ক্যান্ডি বাটার স্কচ টাইপের একটা ফ্লেভার ছিল। ইট ওয়াজ সো গুড। আমি ওইটা হাইলি রেকমেন্ড করব। আর বাচ্চারা যারা কিটক্যাট পছন্দ করেন, তারা এই কিটক্যাট আইসক্রিমটা নিতে পারেন। ওটার জন্য পেজ ট্যাগ করে দিব, যাতে আপনারা ইজিলি এই মজাদার হোমমেড আইসক্রিমগুলো খেতে পারেন।